ওকে, এটা হচ্ছে আমার গাড়ির অবস্থা। আজকে গাড়িটা পরিষ্কার করবো এবং চেন ক্লিন করে লুপ করবো। এটা হচ্ছে কেরোসিন, 90 গ্রেডের গিয়ার অয়েল, পরিষ্কার করা ব্রাশ, লিভ করার জন্য ব্রাশ, এটা হালকা একটু শ্যাম্পু, পরিষ্কার করার জন্য কাপড়, আর ডাবল স্ট্যান্ড, এটা অবশ্যই দরকার। আচ্ছা, দেখো একটু সাইড দাও। হ্যাঁ, দেখা যাক কি করা যায়। সরে দাও, আবার সরে দাও। ডাবল স্ট্যান্ড হয়ে গেল। ডাবল স্ট্যান্ড অবস্থা একবার চেক করে নেওয়া উচিত, ঠিকভাবে গ্রিপগুলো পড়ছে কিনা। এটা আমার হাই প্রেশার ওয়াটার না। এই জন্য আমি মোটামুটি 7 দিন পর পরই গাড়িটা ধুই। হাই প্রেশারের প্রয়োজন হয় না। রেডিয়েটরে খুবই হালকা গতিতে পানি দিতে হবে, নাহলে রেডিয়েটর নষ্ট হয়ে যায়। অনেক ভিডিও আমি ইউটিউবে দেখছি হাই প্রেশারে ওয়াটার দেওয়ার জন্য। তারপরে আমি রেডিয়েটর গার্ড লাগাইছি। এই জায়গাটা সবচেয়ে বেশি কাদা ভরে, বোঝা যায় না, হাত দিলেই বিষয়টা জানা যায়। অবশ্যই সকালগুলোতে সাসপেনশনগুলো আছে সেগুলা পরিষ্কার করা দরকার, বিশেষ করে সামনেকার অংশগুলো, নাহলে অয়েল লিক করার সম্ভাবনা থাকে। প্রতিদিন আমি গাড়ি সকালে বের করার আগে এই জায়গাগুলো কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, নাহলে অনেকেরই দেখছি অয়েল সিল কেটে দেওয়া বিষয়টা। I'm seeing shimmers in this long-lasting dream. A made-up image, bringing back memories. Yes, I've been wasting like most of my life watching paintings dry. I wanna take back the hours we last singing lullabies, lullabies. No one's tough when faced with time. We waste our lives lying, we're fine. We step on night to pass that time. We waste our lives lying, we're fine. Lying, we're fine. Lying, we're
এবার চেন পরিষ্কার করা পালা। কেরোসিন ডাবল সাইড ব্রাশ, হালকা একটু দিয়ে আগে চেনটা সবগুলো মাখায় নেই কেরোসিন দিয়ে। চাকাতে আমি মাঝে মধ্যে দিই, প্রচুর কালি থাকে, বিশেষ করে যখন চেন পরিষ্কার করার পর লুপ দেওয়া হয়, যেমন সিটি বিটে যায় মনে হয় সেই লিউবগুলা। কী করছে এখানে? হ্যাঁ, আপনারা অবশ্যই ডবল স্ট্যান্ড মানে গাড়ি বন্ধ করে চেন পরিষ্কার করবেন, কারণ এই বিষয়ে আমার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। আমি 2016 সাল থেকে এইভাবে করে চেন পরিষ্কার করি। কখনোই নতুন অবস্থায় গাড়ি চালু করে চেন পরিষ্কার করতে যাবেন না, এতে খুব রিস্ক থাকে। অনেকের হাত কেটে গেছে আমি দেখছি ইউটিউবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের হিসাব আলাদা, যারা প্রথম করবেন তারা কখনোই এভাবে করবেন না। আমিও এভাবে প্রথমে করিনি, গাড়ি বন্ধ করে নিউট্রাল করে আস্তে আস্তে করে হাত দিয়ে ঘুরাইছি আর চেন পরিষ্কার করছি। আবার বলবো, কখনো নতুন অবস্থায় এই কাজ করতে যাবেন না, খুব রিস্ক। হ্যাঁ, যথেষ্ট হয়েছে যা হওয়ার। অনেকে বলে কেরোসিন দিয়ে পরিষ্কার করা ঠিক না, চেন ক্লিনার মানে মুতুলের বা ইয়ামাহার যেটা বলে না কেন, চেন ক্লিনার দিয়ে করা। কিন্তু আসলে আমি 16 সাল থেকে আমার প্রথমে পালসারে করছি, কোনো সমস্যা পাইনি। 1 বছর চালাইছি পালসার, 2 বছরে আমি জিক্সার চালাইছি, একইভাবেই পরিষ্কার করছি আমি যেভাবে করে আমি করেছি আমার এমটিটা, কখনো কোনো সমস্যা পাইনি, তাই আমি একইভাবেই করে যাচ্ছি। কেরোসিনে আমার চেনে কোনো ক্ষতি হয়নি। কাজটা শুধু পরিষ্কার করে রাখলেই। বলো, তুমি গাড়ি ধুবা? কীভাবে ধুবা গাড়ি? চেন তারপরে আমি সাধারণত পানি দিয়ে পরিষ্কার করে থাকি, যাতে সবগুলো কেরোসিন যাতে বের হয়ে যায়। এবং পানি দিয়ে পরিষ্কার করার পর অবশ্যই আমি সেটা ভালো করে কাপড় দিয়ে শুকিয়ে নিব, নাহলে পরবর্তীতে চেনে জং ধরে যাবে। এটা আমি একবার আমার জিক্সারে দেখছিলাম এই সমস্যাটা। সেটা শুধু কেরোসিন থাকলেও একই অবস্থায় আমারও হয়, আমি দেখছি। মানে কেরোসিনকে ধোয়ার পর যদি আমি কেরোসিনটা না মুছি কাপড় দিয়ে অথবা আপনার ওই পানি দিয়ে, তাহলে একইভাবে জং ধরে, যতই লুপ দেয় না কেন। আর বিশেষ করে স্প্রে লুপ দিলে আর বেশি হয় বিষয়টা। স্প্রে লুপ যত সম্ভব পুরোপুরি চেনে সব অংশে যায় না, এবং সে অংশে যে অংশগুলো যায় না সে অংশগুলো হালকা হালকা জঙের মতো হয়ে যায়। কাপড় খুব একটা বেশি নাই, তাই টিস্যু দিয়ে শুধু চাকার রিমগুলো পরিষ্কার করে একটু। কালো হয়ে থাকতে একবার দেখলাম, একবার কালো হয়ে থাকতে। কালো আমি কেরোসিন সাধারণত দিই চাকাগুলোতে। কেরোসিন দিলে একবারে পরিষ্কার হয়ে যাবে। কাপড় দিয়ে চেনটা ঠিক মতো পরিষ্কার করে নিই। চেনে কোনো রকম পানি রাখা যাবে না, চেনে কোনো রকম পানি রাখা যাবে না। চেন শুকানোর পর এটাতে লুপ দিতে হবে।
এখন লুবের পালা। এটা হচ্ছে 90 গ্রেডে গিয়ার অয়েল। আমি এটা আমার 16 সালে কিনছি, পালসার থেকে দিয়ে আসতেছি, এখন পর্যন্ত দিয়ে আসতেছি। এটা পালসার থেকে জিক্সার থেকে এমটিতে, এবং আমার এক ফ্রেন্ডকেও আমি দিচ্ছি এখান থেকে কিছু পরিমাণ। ব্রাশ দিয়ে সাধারণত আমি দিই এই জন্য, তাহলে কোডিং পর্যন্ত খুব সহজে চলে যাবে। এটা চাপ দিয়ে রাখেন সাধারণত। চেইনটাকে আরেকবার একটু কাপড় দিয়ে অতিরিক্ত মজবুত যেটা থাকে সেটা পরে যান যায়, খুবই হালকা সফট করে দিতে হবে। কাঠ বানা সাধারণত